আজ ভাই ভিডিও শুরুতেই সতর্কবার্তা, কোচি যারা বলছি, কোচি যারা এই ভিডিও থেকে সরে দাঁড়া। আর আছো বড়, আর আছো বড় কত, এই ভিডিওতে আছো যত, কমেন্টে একটু জানাও তো। নমস্কার বান্ধবগণ, আজকে ভিডিও বানাতে হয়েছিল কিন্তু এই আবাল চোদাগুলোর জন্য বাড়া আজকে ভিডিও বানাতে হয়নি। রাত বাজে এখন কটা বাড়া, এখন দেখা রাত বাজে কটা, এখন রাত বাজে এখন 1:30, আর এখন এই যে বাড়া হেলমেট নিয়ে কোথায় বারো মন্দির ঘাটে, ঠিক আছে। এই যে আমাদের ভিখারি চোদা, এই যে তো ভাই সবার সাথে সারা রাস্তা বাওয়াল করতে করতে এখন অবশেষে ভূতনাথে এসে পৌঁছে গেছি। এই ভূতনাথ মন্দির পেছনে ভাই ভূতনাথ থেকে ঘুরে ফিরে শরীরটাকে খারাপ করে, মানে শরীরটা কেন খারাপ হইলো, সেদিনকে এত বৃষ্টি হইলো, ফ্যাশনের জন্য ভাই রেনকোট ফেনকোট কিচ্ছু নিলাম না, একদম ফ্যাশন মারিয়ে গেলাম আর ভিজে ভিজে চলে আসলাম বাড়িতে। এসে জ্বর, তারপরে বসে বসে শুয়ে শুয়ে কি করব, কোনো কাজ নেই, ভিডিও দেখছি, স্ক্রল করছি, ভিডিও দেখছি, এইসব করতে করতে এমন এক আবাল ভিডিও এসে আমার সামনে হাজির, যা দেখে আমার আরও ঝাড়টা জ্বলে গেল। তাই আমি আজকে তোমাদের সামনে ওই ভিডিওটা মানে আমার নিয়ে আসতে হলো, সেই কারণে যে ভিডিওটা আমরা অ্যাকচুয়াল কি মানে রোস্টিং ভিডিও মানে কি বুঝি, একে তাকে নিয়ে খিল্লি ওড়ানো, একে তাকে খিল্লি উড়িয়ে তোমাদেরকে আনন্দ দেওয়া, এটাই তো রোস্ট ভিডিও। রোস্ট ভিডিও মানে হচ্ছে একটা কমেডি টাইপ অফ কমেডি ভিডিও, এটাই তো আমরা জানি, এটাই আমি জেনে এসেছি। লোকের রোস্ট ভিডিও আমি সেটাই দেখি এবং সবাই মানে তোমরাও সেটাই জানো। কিন্তু আজকে যে রোস্ট ভিডিও তোমাকে দেখাবো, যে রোস্টারকে তোমাদের সামনে এনে প্রেজেন্ট করব, তাকে দেখে তোমাদের নামমাত্র হাসি পাবে না। শুধু তার ভিডিওতে তোমরা পাবে কি, একে তাকে নিয়ে শুধু সমালোচনা, ঝগড়া। যেরকম পাড়ায় কিছু কিছু সিসিটিভি কাকিমা থাকে, তোমরা দেখেছো, এরকম মানে তোমরা দেখতে পাও, সেরকম সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে এরকমই একজন এসে হাজির, মানে সিসিটিভি কাজ করছে তিনি, এর তার সাথে ঝগড়া করছে, পার্সোনাল কমেডি মানে রোস্টিংয়ের নামে, কমেডির নামে পার্সোনাল অ্যাটাক করছে, পার্সোনাল লাইফ নিয়ে কারোর কথা বলছে, কারোর মানে তার সমস্ত কিছুতে তার অসুবিধা, সব কিছু নিয়ে লোকের সাথে ঝগড়া, এগুলোই নাকি তার কন্টেন্ট, এগুলো নিয়েই নাকি মানুষকে আনন্দ দেয়া। তো চলো ভাই আর বেশি দেরি না করে এইসব ভাট বকাবকি বন্ধ করে তো আমরা যাই, দেখি তার অসাধারণ পারফরমেন্সের সেই ভিডিও, মানে যেগুলো দেখে তোমাদের নামমাত্র হাসি পাবা, একদম মানে পাবে তো নাই, আর যদিও চেষ্টা করো জোর করে হাসার, অনেক কষ্ট হবে। এমনও হতে পারে সেই মানে কষ্ট করে হাসার জন্য তোমাদেরকে হাসপাতালেও ভর্তি হতে পারে, যেটা আমার হতে যাচ্ছিল। কিন্তু আমি সেই জায়গা থেকে নিজেকে অনেক কষ্ট করে কন্ট্রোল করে আমি আবার তোমাদের সামনে এসে হাজির হয়েছি। আজকাল নাকি ভাই সবাই রোস্টার মারছে, নিজেই নিজের পোস্টার। রোস্ট মানে তো জানি ভাই কমেডি ভিডিও। বলছি পচা লেবু, তোর কোন ভিডিওটা ঠিক কমেডি ছিল? আই নো গাইজ যে আজ 1 মাসের মাথায় আমি ভিডিও দিই। কেন ভাই কেন? এতদিন এই একটা মাস খুব শান্তিতে ছিলাম, খুব হাসি খুশিতে ছিলাম, কেন আবার কেন নতুন করে কাঁদতে ভালো লাগে না? শোন ভাই, কোনো দরকারই ছিল না, এমন না যে তুই ছাড়া চলছিল না। আর আমি এমনি তো 1 মাসের মাথায় হোক 1 বছরের মাথায় হোক ভিডিও তো দিতাম, কারণ আমি তো তোমাদেরকে প্রমিস করেছিলাম যে আমি একদিন না একদিন ঠিক ব্যাক করব, আর আজ আমি ব্যাক করছি। এটাই তো ভাই সবার দুঃখের কারণ, কেন ব্যাক করলি? কেন কেন কেন? সবাই ভালো ছিল, এসে সবাইকে খারাপ করে দিলি, মনে হয় সবার মুডটা খারাপ করে দিলি একেবারে। আর আমার ব্যাক করা দেখে অনেকেরই ফাটবে, অনেকেরই জ্বলবে, অনেকে আমাকে হিংসা করে। শোন ভাই, তোকে দেখে কেউ ফাটা জ্বলা এইসব কিছু না, মেন ব্যাপারটা হলো তোকে দেখার পর কারো মন ভালো হয় না, তাই তোকে কেউ চায় না, তাই তুই আর বেশি আলবাল বকিস না। তাতে আমার ড্যাশ ছেড়া গেল, আই রিয়েলি ডোন্ট কেয়ার, ওকে ইটস চিল। রে এইসব আলবাল বকা বাদ দে, একটু কন্টেন্টে মন দে। ফিগারটা সেক্সি হয়েছে কিনা বলবে আমার, ঠিক আছে? তুমি প্লিজ এইসব জিজ্ঞাসা করো না যে তোমার ফিগার কেমন দেখতে হয়েছে, এই ওই সেই, এইসব তোমাদের ঢ্যামনা দেওয়াদেরকে জিজ্ঞাসা করো বাড়ির মধ্যে। অ্যাকচুয়ালি ওটাকে সেক্সি ফিগার বলে না, অ্যাকচুয়ালি ওটাকে ধুমসি ফিগার বলে, মোটি, একদম তোমাকে মোটি ছোট হাতি লাগছে। এই দেখো বলেছিলাম, ও রোস্টিং মানেই ভুলভাল কথা ছাড়া কিচ্ছু না। আরে রোস্টিং মানে তার মধ্যে কিছু জোকস থাকবে যেগুলো শুনে মানুষ হাসবে। আরে এর থেকে তো শালা সেই ওই যে রক্তচোষা জোক, ও অনেক শান্তিদায়ক। জোক থেরাপি হয় জানো তো, ট্রিটমেন্টে কাজে লাগে।
ও অনেক ভালো। চলো কিছু ডেমো তোমাদেরকে দেখাই। তো চলো, এতটা যখন সহ্য করলাম একটু ওর ডেমোগুলোকেও সহ্য করি। সো লেটস স্টার্ট গাইস, একটু ডেমো দেখাই। ওকে, তো বৌদি হঠাৎ কোথা থেকে চলে এসছে, হর্নি মার্কা পোস্ট দিচ্ছে। মুডে আছে বুঝেছো, আর আমি মুডে আচ্ছা, থাকলে আচ্ছা, যে কি আচ্ছা। হয় সেটা আমার শোয়ার স্টাইল স্টাইল দেখতে দেখেছো, হবে, এটা নাকি ব্লগ। আর আজকে শোয়ার স্টাইল দেখো। আর শোয়ার স্টাইলের সাথে সেদিনকে সাথে শোয়ার অনেকেই style অনেক কিছু দেখিয়েছিলাম, দেখতে পাচ্ছে। আজকে আমার শোয়ার স্টাইল দেখেছো। হ্যাঁ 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 হ্যাঁ, একদম শোয়ার একদম বিরাট style। গরম, সেজন্য তো তোমার এই আমি না অবস্থা, এরকম সেটা দেখতে শুতে পাচ্ছে সবাই। ভালোবাসি, বুঝেছো? হ্যাঁ, এর সাথে সাথে আমি এটাও খুব ভালো করে বুঝলাম যে এর বাড়িতে, বুঝলে ভাই একটা কথা বলি, মানে এটা তোমরাও একটু ভালো করে দেখো, এর বাড়িতে যদি কখনো ধরো চোরও চুরি করতে যায়, খুব কঠিন কাজ হয়ে গিয়ে দাঁড়াবে তার জন্য। কেন বলো তো? মানে নজর দেবে পুরো সিসিটিভি, একেবারে পুরো টোটালি সিসিটিভি ক্যামেরা। এগুলো নাকি ভাই রোস্টিং ভিডিও, বাহ কি দারুণ! সিসিটিভি ক্যামেরা করাটা হচ্ছে আজকের দিনে রোস্টিং ভিডিও, বাংলা কমিউনিটিতে একদম এগুলো হচ্ছে রোস্টিং ভিডিও। ভাই বঙ্গায় সেদিনকে একটা পডকাস্ট শুনছিলাম, বঙ্গাইকে পার্সোনালি আমার খুব ভালো লাগে, আমি তার ভিডিও দেখতে খুব ভালোবাসি, আমার খুব আনন্দ লাগে তার ভিডিওগুলো দেখে, তার জন্য তাই আর পডকাস্টটা আমি শুনছিলাম। এবং বঙ্গাইকে নিয়ে রিসেন্টলি আমি এর আগের ভিডিওটা বানিয়েওছি, সেটা নিয়ে অনেক ভুলভাল কমেন্টও এসছে, ঠিক আছে, যাই হোক। এটা দেখো, এটা আমি তোমাদেরকে বারবার একটা কথা বলি যে ভিডিও শুধুমাত্র এন্টারটেনিং পারপাসের জন্য বানানো, কারোর সাথে কারো কোনো পার্সোনাল দুশ্মনী নেই। বারবার তোমাদেরকে বলছি আর তোমরা বুঝতে পারছো না কেন, সেটা আমি জানি না। যাই হোক, এটা আমি ভেবেই আমি এখানে এসছি যে কেউ জুতোর মালা, কেউ আবার ফুলের মালা দেবে, এটা হবেই। হেটার্সও থাকবে, পাশাপাশি লাভার্সও থাকবে, কিন্তু আমি এটাও জানি যে লাভার্সের তুলনায় হেটার্সের সংখ্যা সবসময় বেশিই হবে, এবং তারাই আমাকে জীবনে এগিয়ে যাওয়ার পথে সবচেয়ে বেশি সাহায্য করবে। তাই আমি হেটার্সদের সাথে সাথে, যেমন আমি লাভার্সদেরও ভালোবাসি, তাদের থেকে বেশি আমি আমার হেটার্সদেরকে ভালোবাসি, এটাও তোমাদেরকে বলি। তাই আজ থেকে আমাকে লাভের বদলে হেট করো বেশি, আমার থেকে ভালোবাসা পাবেও বেশি। তো ভাই, যেখানে মানে ওই পডকাস্টে আমি শুনছিলাম যে বঙ্গাই বলছিল আজকাল বাংলা কমিউনিটিতে রোস্টিংয়ের নামে মানুষকে পার্সোনাল অ্যাটাক, এই সমস্ত বা তার পার্সোনাল লাইফ নিয়ে কথা, এইগুলো নিয়েই রোস্টিং হচ্ছে, সেটা শুনলাম। আর আজকে এটা মিলিয়ে দেখেও নিলাম যে সত্যি সত্যি সেম জিনিসটাই হচ্ছে ভাই। এগুলো কি রোস্টিং? রোস্টিংয়ের মধ্যে কিছু থাকবে জোকস, কিছু থাকবে পাঞ্চ লাইন, কিছু এটা কিছু ওটা, তা না করে রোস্টিংয়ের নামে করছে সিসিটিভি ক্যামেরা, একেবারে সিসিটিভি ক্যামেরা ফোকাস, একেবারে কোথায় আছে মালটার, কি কোথায় দেখা যাচ্ছে, কোথায় কে কি করছে, এইগুলো হচ্ছে ভাই রোস্টিং ভিডিও, এগুলো হচ্ছে ভাই কমেডি ভিডিও। ভাই মানে এর যে কোনো ভিডিও তুমি ওপেন করে দেখে নেবে, প্রত্যেক কটা ভিডিওতে কে কি করছে, সমস্ত কিছুতে এর প্রবলেম, সমস্ত কিছুতে এর অসুবিধা, সব ভিডিওতেই এর একটাই কাজ হলো সবার সিসিটিভি ক্যামেরা, পাড়ার কাকিমা, এই হচ্ছে এর কন্টেন্ট। স্বভাব তেমন চলবে, আর বাকি আমাদের মতো যারা রোস্টার আছে তারা রোস্ট করতেই থাকবে। ব্যাপারটা হলো এটা, এ আবার নিজেকে নিজে কি বলে, আমি রোস্টার, আমি রোস্টার, আবার বলে কি এরকম করলে পরে সব রোস্টারে রোস্ট করবে, এই হচ্ছে মানে এ নিজেকে নিজে বলে রোস্টার। সারা রোস্টার নিজেই মারছে নিজের পোস্টার, মানে কি বলবো, লোকে কি বলছে একে রোস্টার না কি আমি জানি না, কিন্তু এ নিজেই নিজেকে রোস্টার বলছি। উরে বাবা রে বাবা, আমার তো মনে হয় এর ভিডিও দেখার থেকে আমার বাড়িতে যে টোস্টারটা আছে তাতে পাউরুটি সেকতে আমার বেশি আনন্দ লাগে। আমার মনে হয় তোমাদেরও। ভিউ, টাকা, পয়সা, এদের কাছে এটাই ম্যাটার করে, বাকি মান সম্মান ধুলোয় মিশে যাক। তোমরা হচ্ছে এইরকম টাইপের পাবলিক, বুঝছো? বলছি ইউটিউবের কাকিমা, কন্টেন্টের নামে আর হাগিস না, কিন্তু ওদের আর তোর মধ্যে পার্থক্যটা কোথায় জানিস? ওরা করছে মুজরা, তুই করছিস ঝগড়া, আর এটাই হচ্ছে তোর কন্টেন্ট। তবে ভাই গৌরব তপাদারকে নিয়েও এর নাকি অনেক প্রবলেম, তাকে নিয়েও ভিডিও বানাচ্ছে, সে নাকি মোটিভেশন দিতে পারে না বা হেন তেন, এইসব নিয়ে তার প্রচুর প্রবলেমের আর শেষই নেই। মোটমাট কথা হলো তাকে নিয়েও তার ঝগড়া করতে হবে। মেন কথা হলো এটা, এ একটা ঝগড়ুটে মহিলা, পরিষ্কার কথা হলো এটা, ঠিক আছে, মানে ইউটিউবের একটা ঝগড়ুটে মহিলা। এইখানে আমাদের মেন টপিক হচ্ছে যে আমরা কি করে যখন পড়তে বসি তখন বেশিক্ষণ কি করে এক নাগাড়ে পড়া যায়, এটা হচ্ছে আমাদের মেন টপিক আজকের। তো দাদা এবার আমাদেরকে শেখাবে কি করে এক নাগাড়ে বেশিক্ষণ পড়াশোনা করা যায়। আর কত কি জ্ঞান দেবে তুমি? আমি 700 টাকার একটা ট্রেড করছি এবং ফোরকাস্ট করছি গ্রাফ উপর দিকে যাবে, অ্যান্ড
ইয়েস, তোমাদের দাদা কি বড় মাপের দোগলাবাজ দেখো, একটু আগেই বললো যে ভালোভাবে পড়াশোনা করতে এক নাগারে, ঠিক আছে, তার টিপসও বললো, আবার সেই একই ভিডিওতে আবার বলছে অ্যাপ প্রমোট করে যে জুয়া খেলো আর টাকা ইনকাম করো। এগুলো কি দাদা, এত দোগলাপান্তি কিসে? তোমাদের মতো মানুষের কাছ থেকে সমাজ কি শিখবে, বাচ্চারা কি শিখবে? মানে ভুল ভাল একটা জিনিস। সে একটা জায়গায় মানুষ যাতে বেশিক্ষণ, মানে গৌরব তপাদার যে আছে, সে একটা ভিডিওতে মানুষকে মোটিভেট করার চেষ্টা করছে যে এক নাগারে বেশিক্ষণ কি করে পড়া যায়, এবং সেখানে সে একটা অ্যাপ, মানে অ্যাপের প্রমোশন করছে, যে সেখানে যে অ্যাপটার সে প্রমোশন করছে সেটা হচ্ছে একটা ট্রেডিং অ্যাপ। আর এই যে তোমাদের পচা লেবু, সে বলছে যে জুয়া খেলার কথা। আরে লেবু, মানে পচা লেবু, যেটা বলি সিসিটিভি কাকিমা, যেটা বলছি সেটা শোনো, ভালো করে বোঝো, যে একটা জুয়া খেলা আর একটা ট্রেডিং করা, তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য, বুঝতে পেরেছো? বড় বড় বিজনেসম্যান যারা আছে তারা কিন্তু ওই ট্রেডিংয়ের ওপরই আজকে এত বড় বড় জায়গায় বসে আছে। সেগুলো কিন্তু জুয়া না। জুয়া খেলার একটা আলাদা জিনিস, আর ট্রেডিং করা ওটা একটা আলাদা জিনিস, বুঝতে পারছো? ট্রেডিং মানে হলো তুমি যে কোনো একটা কোম্পানির শেয়ার নিচ্ছ বা সেই শেয়ার নিয়ে কাজ করছো, মানে তুমি ওই কোম্পানির অ্যাজ এ একজন ওনার বলতে পারো, তুমিও ওই বড় একটা লিমিটেড কোম্পানির মালিক, একটা অত বড় কর্পোরেটের মালিক নিজেকে ভাবতে পারো, অত পার্সেন্ট শেয়ার হোল্ডার তুমি। তো সেইটা আর একটা জুয়া খেলা, আকাশ পাতাল পার্থক্য, বুঝতে পেরেছো? যেটার দ্বারা দেশের অর্থনীতি চলে, এইগুলো মনে হয় তোমার মাথায় ঢুকবে না, সেই সেন্সটুকু তোমার মাথায় নেই। ওর জন্য একটা ট্রেডিং অ্যাপের প্রমোশনকে তুমি জুয়া খেলার সাথে তুলনা করছো, যেটা কখনোই করা উচিত না, বুঝতে পেরেছো? দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। যেগুলো গেমিং অ্যাপ হয় সেটা একটা আলাদা জিনিস, আর এই ট্রেডিং অ্যাপটা সেটা একটা আলাদা জিনিস। এটা কোনো জুয়া বলে না, বুঝতে পেরেছো? তুমি ওটাকে জুয়া ভাবতে পারো, বাট ওটা জুয়া নয়, ঠিক আছে? কারণ সারা পৃথিবীতে যতগুলো দেশ আছে সব জায়গাতেই ট্রেডিং চলে, এবং সেইখানের মানে সমস্ত আমাদের আজকে ভারতবর্ষের অর্থনীতি কিন্তু এই ট্রেডিংয়ের ওপর অনেকটাই নির্ভরশীল, এটা মাথায় রেখো, ঠিক আছে? যাও, তোমার মাথায় এইসব ঢুকবে না, এইসব গোবর ঢালা, মানে গোবর ভরা মাথায় এইসব মানে বড় বড় জিনিসগুলো তোমার মাথায় ঢুকবে না। আমার মাথাতেই ছাই ঢোকে না, আমি আবার তোমার মাথায় কি ঢোকাতে যাচ্ছি? ধর এইগুলো মানে কি বলবো আর। তো ভাই অনেক হয়েছে, অনেক অনেক অনেক, এই ভিডিওতে অনেক হয়েছে, আর আমি একে আর মানে সহ্য করতে পারছি না, একদম সত্যি কথা বলছি, আর সহ্য করতে পারছি না একদম, মানে মোটেও পারছি না। তোমরা যদি পারো তাহলে ভিডিওটা শেয়ার করো, আমি জানি না, যা পারো করো, যাও ভিডিওটার সাথে যা পারো করো, কিন্তু মানে কি বলবো আর, আমি আর পারলাম না, আমি গেলাম। ও ভুলে গেছিলাম ভিডিওটা শেষ করার আগে তোমাদের একটা কথা বলার ছিল। বলছি পুরো ভিডিওটা, যে বারবার তোমাদের বলতে হয়, তোমরা তারপরেও বোঝো না যেটা, সেটা তোমাদের আবার বলছি, পুরো ভিডিওটা মজার জন্য ছিল, মজার জন্য, আর কিচ্ছু না, শুধুমাত্র মজার জন্য। তাই মজাটা নাও, ভুলে যাও। এর জন্য না ওকে গালাগালি করো, পারলে আমাকে কমেন্টে, এমনি তো তোমরা গালাগাল করো, আমার ভাই অভ্যেস হয়ে গেছে, কমেন্টে তোমরা আমাকে গালাগাল করো, আমি মেনে নেবো। কারণ আমি একটু আগে নিজেই বলেছি ভাই, আমি লাভার্সদের থেকে হেটার্সদের বেশি ভালোবাসি, তাই লাভের থেকে বেশি যদি হেটার্স আমার হয় আমি বেশি খুশি হব। তাই আমার এটা অভ্যেস হয়ে গেছে ভাই, তোমাদের কাছে কমেন্টে গালাগাল খেতে আমার অভ্যেস হয়ে গেছে, তাই আমাকে গালাগাল করো। তাই আমার এই ভিডিও দেখে ভাই ওকে কেউ গালাগাল করতে যেও না, ঠিক আছে? কারণ ভিডিওটা পুরো এন্টারটেনিং পারপাসের জন্য ছিল, আনন্দ দেওয়ার জন্য ছিল, মজা করার জন্য ছিল। এটা তোমাদের আবার আমি বারবার মনে করিয়ে দিলাম, বারবার আমাকে মনে করাতে হয় কেন জানি না। তো যাও, ভিডিওটা আজকে এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও, পারলে 2-4টে গালাগাল আরও বেশি করে আমাকে ভরে দিও, ঠিক আছে? তো চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো বাই বাই, টাটা। বলছি গৌরব দা, তুমি তো বড় অনেক ভূতের এইসবের মানে প্রেত কথায় অনেক মানুষকে শোনাও, তোমার চেনা জানা একটা ভালো কোনো ভূত থাকলে বলো তো, মানে একটু দেখতে শুনতে মোটামুটি ভালো হলেই হবে, ঠিক আছে? একটা ভালো ভূত থাকলে বলো তো। এই যে আমাদের ইউটিউবে একটা সিসিটিভি কাকিমা আছে, বুঝছো? মানে ওই তাকে পচা লেবু তাকে বিয়ে দিয়ে দিতে হবে তার সাথে, বুঝতে পেরেছো? কারণ তার মাথার ঠিক নেই, ভুলভাল বকছে, যেখানে সেখানে যাত্রার সাথে ঝগড়া অশান্তি করছে, এরকম একটা মানে যে কোনো কি এটা যাদেরকে নিয়ে মানে সবার সাথেই তার ঝগড়া করতে
করতে হচ্ছে, বুঝেছো? একটা ভালো দেখে একটা সুন্দর দেখে ভূত দেখো তো গৌরবদা, ওর সাথে বিয়ে দিয়ে দেবো, তাহলে হয়তো ঠিকঠাক হয়ে যাবে, তাহলে একটু হয়তো মনে হয় ভালো ভালো কন্টেন্ট আমাদের দিতে পারবে, আমরা একটু দেখতে পারবো, একটু হাসতে পারবো। নাহলে সত্যি কথা, তার ভিডিও দেখে না এখন জোর করে হাসতে হচ্ছে, আর ওই জোর করে হাসতে গিয়ে খুব কষ্ট হচ্ছে, শরীর খারাপ হচ্ছে, অনেক মানুষের অনেক অসুবিধা হচ্ছে। জানি না, আমার নিজেরই তো অনেক অসুবিধা হচ্ছে, হাসি পাচ্ছে না তবু জোর করে হাসতে হচ্ছে, এরকম একটা অসুবিধা। তো দেখো তো একটা ভালো ভূত টুত পেলে একটু জানিও তো, আমাকে খবর দিও তো, তা তার সাথে ওকে দেখবো, চেষ্টা করবো বিয়ে টিয়ে দিয়ে যদি একটু মাথাটা ঠিক করা যায়। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।